টেবিলটার একটা বিশাল জাম্বো মার্কা সাইজ মাটন চপ, আর এটা প্রাইস শুনলে তোমরা মারাত্মক লেভেলে অবাক হয়ে যাবে। ভিডিও শুট করার পর এরম ভাবে হাবাইতার মতন খায়। কেমন আছো সবাই? আজকে একদম প্রপার নর্থ কলকাতার অলিগলিতে চলে এসেছি, আবার তোমাদের ঐতিহ্যময় কলকাতার ঐতিহ্যময় কিছু খাবার দেখানোর জন্য। অনেক তো তোমাদের লাঞ্চ ডিনার এগুলোর খোঁজ দিলাম, বাট কলকাতা মানুষের জন্য ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে স্ন্যাক্স। সেটাই আমাদের চ্যানেলে তোমরা খুব একটা ভিডিও পাবে না, এই জন্যই মনে হয় আমরা ভিউজ পাই না। এক্স্যাক্টলি। আর আমার পেছনে কলকাতার একটা ঐতিহ্যময় জিনিস ঠেলা গাড়ি, ঠেলা রিক্সা, ঠেলা গাড়ি। আর আজকে তাই জন্য চলে এসেছি একদম গিরিশ পার্কে। এখানে একটা ঐতিহ্যময় স্ন্যাক্সের আইটেমের দোকান আছে, যেখানে তোমরা মারাত্মক লোভনীয় স্ন্যাক্স পাবে। আর এই মেন রোডের ভেতরে এই গলিটা শুট করছি। এইখানে চারপাশে বাড়িগুলো জাস্ট দেখো, একদম প্রপার ওল্ড কলকাতার যে বাড়িগুলো হয় না, এক্স্যাক্টলি ওরকম বাড়ি। ক্ষয়ে গেছে দেওয়ালগুলো, বেশ মারাত্মক ওল্ড একটা কলকাতার ভাইবস আসছে এখানে। আর এই যে এখানে আমি যে একদম ওল্ড না, ভালো কথা বললাম তো। ও তার মানে তুই ওল্ড। যাই হোক, অনেক তো গলিগালা দেখানো যাবে ভিডিওতে, বাট আপাতত সোজা এখন খাওয়ার দোকানে ঝাঁপিয়ে পড়ি। অলরাইট, সো এই হচ্ছে বেসিক্যালি দোকানটা নিরঞ্জন আগার, যেটা এস্টাবলিশ হয়েছে 1922-তে, আর এটা 2022, মানে এক্স্যাক্টলি 100 বছরের মাথায় আমরা এই দোকানটা আজ ভিডিও করতে এসেছি, হুইচ ইজ জাস্ট মারাত্মক। এবার তোমাদের এটা লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে গিরিশ পার্ক, গেট নাম্বার 2, ওই যে ওপরে লেখা আছে। ঠিক গেট নাম্বার 2 দিয়ে বেরোবে, একদম লেফট সাইডে তোমরা দেখতে পারবে বড় করে বোর্ডিং দেওয়া। আর এখানে দরজাগুলো দেখো, আর এখানে কালিনারি হেরিটেজ অ্যাওয়ার্ডও পেয়েছে দেখতে পাচ্ছি, নিরঞ্জন আগার লেখা আছে। তো এই হচ্ছে বেসিক্যালি নিরঞ্জন আগারের মেন মেনু। এখানে ভর্তি আইটেম আছে। ইনফ্যাক্ট কলকাতায় প্রথম কোনো স্ন্যাক্সের আইটেম দেখলাম যেখানে ভর্তি মাটনের আইটেম আছে। 4-5 রকমের মাটনের স্ন্যাক্স আইটেম তোমরা এখানে অ্যাভেলেবেল পাবে। আর থার্সডেতে স্পেশাল মেনু আছে। থার্সডেতে বেসিক্যালি মাটনের আইটেমগুলো তোমরা অ্যাভেলেবেল পাবে না, চিকেন ফিশ এগুলো পাবে। আর বাকি সব ডে মাটনের আইটেমগুলো অ্যাভেলেবেল পাবে। আর তোমরা মেনুটা পজ করে দেখে নিতে পারো। ওকে, সো এবার মেনুটা অর্ডার দেওয়ার পরে এতগুলো লিস্টের থেকে কোনটা দেবো সেটা একটু ডিসাইড করে নিতে হবে। দাদা একটু শুনবে, কোন আইটেমগুলো নেওয়া যায় তুমি বলো। সব আইটেমই তো ভালো আছে এখানে। স্পেশাল কি আছে এখন তোমার ডিমের টেবিলটা সবাই বলো ভালো। ডিমের টেবিলটা সবাই ভালো খায়। আচ্ছা, ওটা ছাড়া আরও ফিশ ফ্রাই আছে, ভেজ কাটলেট আছে, চিকেন কাটলেট আছে। একটা মাটন কাটলেট করে দাও, একটা মাটন কোফতা করে দাও, আর মাটন চপ হবে তো একটা মাটন চপ করে দাও, আর ডিমের টেবিল করে দাও। এই চারটে একদম। চলো, অর্ডার দেওয়া কমপ্লিট, খাওয়ার দাওয়ার আসুক, তারপর তোমাদের খাওয়ার দাওয়ার নিয়ে ব্যাক করি। অলরাইট, সো ফাইনালি খাওয়ার দাওয়ার অর্ডার দিয়ে দিয়েছি, আর খাওয়ার দাওয়ার চলেও এসছে। এবার কী কী এসছে এটা তোমাদের দেখে দিই। এই তিনটে হচ্ছে বেসিক্যালি মাটনের আইটেম, আর এটা শুধু আলাদা অড ওয়ান আউট হয়ে গেছে। এটা হচ্ছে এগ ডেভিল, যেটা ভেতরে আই গেস মাটনের স্টাফিংস আছে। মোটামুটি সবই মাটনের সব কিছু নিয়ে নিয়েছি, বাট এই এগ ডেভিলটা বস জাস্ট তোমাদের যদি দেখাই, একটা আঙুল থেকে আমার জাস্ট বড় একটা বোম মার্কা জিনিস দিয়েছে। তো এটা দিয়ে আগে খাবো, আর এখানে প্রচুর লোকজন বসে বসে খাচ্ছে, তো একটু ম্যানেজ করে নিও। ওকে, তো সবার আগে ডেভিলটা দিয়ে শুরু করা যাক। ডেভিলটার একটা বিশাল জাম্বো মার্কা সাইজ, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আগে সবার আগে একটু ভাঙি ব্যাপারটা। ও হো হো, আচ্ছা, পুরো একটা গোটা ডিমই দেওয়া। এখানে দুটো পার্ট আছে, এখানে দুটো পার্ট আছে। আর এই যে এই স্টাফিংসটা বেসিক্যালি মাটনের স্টাফিংস আই গেস। আর কোটিংটা একটা জিনিস তোমাদের দেখাই, একদম পাতলা লেয়ার অফ কোটিং আছে। তো চলো খাওয়াই আগে। কোটিংটা পাতলা হতে স্টাফিংগুলো ভালো করে মুখে ফিল করতে পারছে। আর মাটনের ছোটো ছোটো চান্স আছে, যেটা মুখে গেলে ডেফিনেটলি ভালো লাগছে। আর ব্যাপারটা আপনার হাঁসের ডিমে করা, ডেভিলটা এরকমই হয়। লাস্ট আমি অ্যালেন্স কিচেনের ডিমের টেবিল খেয়েছিলাম, ওখানেও ভালো লেগেছিলো। ওখানে থেকে এটার সাইজটা অনেকটাই বড়, আর ইনফ্যাক্ট এটা একটু বেশি মিষ্টি লাগছে স্টাফিংসটা। অ্যালেন কিচেনে এতটাও মিষ্টি স্টাফিংস ছিল না, এটা একটু বেশি মিষ্টি লাগছে, বাট এটাও যথেষ্ট ভালো। ওকে, সো এবার নেক্সট আইটেম, সেটা হচ্ছে মাটন চপ। আর এটা প্রাইস শুনলে তোমরা মারাত্মক লেভেলে অবাক হয়ে যাবে। মাত্র 33 রুপিস এরম একটা বড় সাইজের মাটন চপ আছে। আর এটাতেও আই গেস ওই ডিমের টেবিলে যে স্টাফিংসটা দেওয়া ছিল ওরকমই স্টাফিংস আই গেস এক্সপেক্ট করছি। যাই হোক, চলো একটু ভাঙি। স্টাফিংসটা না ওটার থেকে একটু ডিফারেন্ট লাগছে, বাট ইনফ্যাক্ট এটা কোটিংটা অনেকটাই মোটা। জাস্ট এই দেখো কতটা মোটা। ঠিক আছে, 33 টাকা অনুযায়ী আর কত এক্সপেক্ট করো। তো এটা শুধু আগে খাই। এটার মধ্যে যে স্টাফিংসটা আছে না, ওটাও একটু মিষ্টি মিষ্টি খেতে, আর বাইরের কোটিংটা মারাত্মক লেভেলে ক্রাঞ্চি। তো দুটোর কম্বিনেশন জাস্ট মারাত্মক লাগছে। আর মাটন একটা ফিল করতে পারবে তোমরা, মুখে হয়তো বাইট করলে সে মাটনটা পাবে না, বাট এটা ফিল করতে পারবে যে মাটন চপ খাচ্ছে। 33 অনুযায়ী ভাই আর কি চাও, এত বড় সাইজের একটা চপ দিয়েছে, একজনের ইজিলি পেট ভরে যাবে একটা খেলে। সো নেক্সট আমি নিয়ে নিয়েছি এখানে মাটন কোফটা, যেটা 2 পিস এরকম বড় বড় সাইজের 2 পিস দিয়েছে। আর ইনফ্যাক্ট জিনিসটা আমার হচ্ছে স্ম্যাশ মাটন থাকবে ভেতরে। তো এই হচ্ছে ভেতরে স্টাফিংসটা কোফতার। এখানে পেঁয়াজও দেখতে পাচ্ছি, আর ভেতরে মাটনের স্টাফিংসও থাকবে আই গেস। না খেলে আমি বুঝতে পারছি না। এটা কিমা, আচ্ছা, কাকু পাশে দিয়ে বললে এটা ভেতরে নাকি কিমা ড্রাই করা আছে। কাকু বললো কাকুকে দেখাতে না, কাকু পাশ দিয়ে আমাকে ডিরেকশন দিচ্ছে। কাকু নাকি সব আইটেম খেয়েছে এখানে, কাকু জাস্ট ফার্স্ট ক্লাস লাগে, তাই তো? একদম, কাকু প্রায় আসে খেতে, যা দেখে বুঝলাম। তো চলো আমি খাই এবার।
এটার মধ্যে ছোটো ছোটো মাটনের তোমরা বাইট দিলে মাটনের পিসের একটা ক্রাঞ্চি ব্যাপার থাকবে। আর ইনফ্যাক্ট এটার মধ্যে পেঁয়াজ দেওয়া, কুচো লঙ্কা দেওয়া, আরও অনেক কিছু দিয়ে করা ভেতরের স্টাফিংটা, আর বাইরের কোটিংটা মারাত্মক লেভেলের ক্রিস্পি। এই দুটো আইটেম আগে যেগুলো খেলাম ওর থেকেও এই কোফতার যে ক্রাঞ্চি ব্যাপারটা না আরও বেশি তোমরা ফিল করতে পারবে। কোফতার প্রাইস হচ্ছে মাত্র 80 রুপিস, যেখানে 2 পিস তোমরা কোফতা পাবে, যেটা আমার ঠিকঠাক লাগলো। এতক্ষণ যেই হাবাতেটা বলছিল যে আমি নাকি বাড়ি দিয়ে খেয়ে আসি না, সে 3টে আইটেম নিজে একা একা খাওয়ার পর জাস্ট আমাকে লাস্ট একটা আইটেম খেতে দিয়েছে। আই হোপ এটা সবচেয়ে বেস্ট আইটেম হবে। চলো দেখি। এটা হচ্ছে মটন কাটলেট। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, যেটার দাম নাকি মাত্র 80 টাকা। এটার সাইজটা মানে ঠিকই আছে। আগে এটাকে ভাঙি। বাহ, মানে আমি যেটা দেখলাম মাটন কোফতার মধ্যে যেরকম স্টাফিংস দেওয়া, আই থিঙ্ক সেরকমই স্টাফিংস দেওয়া আছে। ধনেপাতা আছে, পেঁয়াজ কুচি আছে। চলো একটু খেয়ে দেখি। মাটন কোফতা আর মাটন কাটলেটের টেস্টটা পুরো ডিফারেন্স। জিনিসটা কিন্তু একই রকম, পেঁয়াজ কুচি, ধনেপাতা, আর একটু ডিফারেন্ট কিছু মশলা ইউজ করেছে, যার জন্য মাটন কাটলেটের টেস্টটা মাটন কোফতার থেকে অনেকটা ডিফারেন্স। আর এই তিনটের মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগলো এই মাটন কাটলেটটা, যে তোমরা এলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এই অবস্থা দেখো, ভিডিও শ্যুট করার পর এরমভাবে হাবাইট্টার মতন খায় আর আমাকে হাবাইট্টা বলে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের এন্ড প্রোডাক্ট। এখন এগুলো খাওয়া দাওয়া শেষ করে তারপর বেরিয়ে তোমাদের জন্য আউটডোর শ্যুট করবো, তারপর বাড়ি যাবো। অনেস্টলি স্পিকিং দোকানটা ঐতিহ্যময় দোকান, আর মারাত্মক ক্রেজ আছে এখানকার লোকের কাছে। পর পর লোক আসছে, খাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আমাদের রীতিমতো 3টে ব্যাচ পাল্টে গেছে, আমরা তারপর খেয়ে দিয়ে বেরোলাম। প্রচুর লোক, প্রচুর সেল। বাট হ্যাঁ, ডেফিনেটলি খাবারগুলো ভালো। ইনফ্যাক্ট একটা লোক বলছিল যে এখানকার খাবার খেয়ে নাকি তাদের গ্যাস অম্বল কোনোদিনও হয়নি। উনি নাকি রেগুলার কাস্টমার এখানকার। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। একটা ঐতিহ্যময় কলকাতার খাবারের খোঁজ দিলাম। অনেকে হয়তো জানতে, অনেকে হয়তো জানতে না। তোমরা তোমাদের থটস আমাকে কমেন্টে জানাবে, কাদের ভাল লাগে, কাদের ভাল লাগে না। আর যদি বলি আমার বেস্ট পিক এই এতগুলো খাবারের মধ্যে আমার বেস্ট লেগেছে ডিমের ডেভিলটা আর মাটন কাটলেটটা। এই দুটো ডিশ জাস্ট মারাত্মক। আর কোফতাটা আমি বলবো তোমাদের একটু অ্যাভয়েড করো, ওটার মধ্যে আদার টেস্টটা প্রচুর ছিল, যেটা খুব একটা ভালো লাগছিল। ওটা একদম খাওয়ার পর লাস্টে খুব ঝাল লাগছিল। দেন আমরা দুজনে বুঝতে পারলাম যে ওটা কোনো গোলমরিচ না, ওটার মধ্যে আদা একটু বেশি করে দেওয়া ছিল। এক্স্যাক্টলি। তো এই ছিল ওভারঅল এই নিরঞ্জন আগারের রিভিউ। আই হোপ তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ ডু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দিস চ্যানেল। আর তোমার সাথে আমার দেখা হচ্ছে যাই না কবে একটা ফ্রেশ নিউ ব্লগের সাথে। দিলেন বাই, স্টে সেভ অ্যান্ড স্টে হ্যাপি, বাই।